এত মজার নুডলস মাখা কি কখনো খেয়েছেন আপনারা? দেখুন আমি এখানে একটা নুডলস নিয়েছি আর নিয়ে নিয়েছি মটর ভাজা। এখন আমি নুডলসটাকে তেলের মধ্যে ভেজে নেব। আপনারা এমনভাবে ভাজতে হবে যাতে এটা মচমচে হয়, যাতে পুড়ে না যায়। এই তো আমি এখন উঠিয়ে নেব। এখন ভালো করে এটাকে গুঁড়া করে নিয়ে এখানে অ্যাড করে দেব আমি মটর ভাজা, তারপর অ্যাড করে দেবো একটু হালকা কাঁচা, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম মরিচ কুচি, গাজর, শসা, পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম গন্ধরাজ লেবু কুচি, তারপর টমেটো। এখন আমি এখানে অ্যাড করে দেবো ধনেপাতা, তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, তারপরে দিয়ে দেবো একটু বিট লবণ, তারপর নুডলসের মশলাটা এখানে অ্যাড করে দিয়ে তারপর একটু গন্ধরাজ লেবু রস দিয়ে ভালো করে মেখে নেব। একটু দিয়ে দিলাম সরিষার তেল। এই তো ভালো করে মেখে দেখুন, এইটা যে এত মজা, আপনারা একবার ট্রাই করে দেখুন। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে তার চেয়েও বেশি টেস্ট। এটা একবার ট্রাই করে দেখবেন। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।